বয়স করলে অ্যাকচুয়ালি 9 মাসের কাছাকাছি 8 মাসের এসব বাচ্চা। এটা প্রথম ভাই, এটা ফিলাকবি বাচ্চা। এই 1 নম্বরটা ভাই, এই 2 নম্বরটা ভাই, এই 3 নম্বরটা ভাই, যে খানা খাচ্ছে ভাই, এই দেখেন খানা খাচ্ছে। এই 4 নম্বরটা ভাই, এই যে মুন্ডি গরু এটি ভাই, রেড পিজেন মুন্ডি পাওয়া যায় না, রেড পিজেন মুন্ডি তো খুব কম। এটা একটা মিলাইছি আমরা, এটির বয়স একটু বেশি, 9 মাসের কাছাকাছি। এই মুহূর্তে একটা, এই 2টা ভাই খানা খাচ্ছে, এই 3টা ভাই, এই 4টা ভাই, এই যে ফিলাকবি, এই 5টা ভাই।